হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট বেদানা গাছটার কাটিংয়ের পর আপডেটটা। দেখো নতুন কি সুন্দর পাতা গজাচ্ছে। প্রথমে শুকিয়েছিল, তারপর আরও 1 মাস পর দেখো কত পাতায় ভরে গেছে। তো এখানে মাঝে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এখানে, যেহেতু ভিডিওটা আমার কাছে এখন নেই। তো এখানে যখন পাতা গজাতে শুরু করে তখন আমি এই টবে, বড় টবটায় পুট করে দিই। দেখো কত সুন্দর পাতাতে ভরে গেছে। এরপরে ফুলও আসবে, তখন তোমাদের সাথে সেই আপডেটও শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম আরও গাছের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।